হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসছি একটু মিরপুরের দিকে, বেসিক্যালি নাইমুল ভাইয়ের সাথে দেখা করতে। এখন আছি একটা বাইকের গ্যারেজে, আবদুল্লাহ হোন্ডা সার্ভিসিং সেন্টার। বেসিক্যালি কিছুদিন আগে আমরা একটা ব্রেক প্যাড বাইকে ইনস্টল করছিলাম। ওই ব্রেক প্যাডটার রিভিউ নিয়ে বেসিক্যালি চলে আসছি আজকে। হ্যাঁ, যে আসলে এটার কী অবস্থা, কী খবর। ব্রেক প্যাডটা আফটার মার্কেট ছিল, আফটার মার্কেট ব্রেক প্যাড। তো ব্রেক প্যাডটা আমাদের আবদুল্লাহ সার্ভিসিং সেন্টারের ভাই হেল্প করতেছে, তার নাম হচ্ছে তাহারিম। সে আমাদেরকে ব্রেক প্যাডটা বেসিক্যালি খুলে দিচ্ছে। তো খুলে আমরা এটা নিয়ে একটা রিভিউ দেব যে কী অবস্থা, কী খবর। আমরা সাধারণত দুজনই নিয়মিত অফিস রাইডে বাইক ইউজ করি, আর এইটা মোটামুটি মার্চ দেড়েকের মতো হয়েছে আমরা ইউজ করতেছি। এর মাঝখানে আমি 2বার বরিশালের ট্যুর আসছি গেছি এই ব্রেক প্যাডের উপরে। হাইওয়েতে একটা অভিজ্ঞতা হয়েছে, তো সেই অভিজ্ঞতাগুলোও শেয়ার করব। তো সেই সময় আমরা আসলে ওইভাবে ফোকাস করে দেখাই নাই। আজকে আমরা ফোকাস করে দেখাবো। যেমন বস, প্যাকেটটা একটু দেখি না। এই যে ব্রেক প্যাডটা বেসিক্যালি ছিল এইটা এমএক্স। সবাই কম বেশি এটা সম্পর্কে জানেন, কারণ অলরেডি বাংলাদেশ মার্কেটে এটা বেশ ভালো অ্যাভেলেবেল। ইন্ডিয়ান কোম্পানি। এমনিতে আফটার মার্কেট ব্রেক প্যাড আমরা ওইভাবে খুব একটা ইউজ করতাম না, কেমন। তো এইটার প্যাকেজিং কোয়ালিটি আমাদের কাছে খুব ভালো লাগছে। ফার্স্টে যখন ব্রেক প্যাডটা হাতে পাইলাম, সবার ফার্স্টে প্যাকেজিং কোয়ালিটিটা আমাদের ভালো লাগলো কয়েকটা কারণে। কারণ এই প্যাকেটের ভিতরে এটা একটা ইনটেক পলিতে ছিল। ইনটেক পলিটা খুলে আমরা লাগাইছিলাম, হয়তো আপনারা দেখছিলেন। তো এই যে প্যাকেজিংটা আমাদের কাছে সবার আগেই করছে, কারণ বাংলাদেশের মার্কেটে আফটার মার্কেট ব্রেক প্যাড যেগুলো আমরা এখন পর্যন্ত ইউজ করছি, সেগুলো প্যাকেজিং কোয়ালিটি খুবই বাজে। একটা প্রোডাক্টের প্যাকেজিং কোয়ালিটি ভালো হওয়া উচিত, কারণ ওইটার উপরে আসলে কোম্পানির সিরিয়াসনেস ডিপেন্ড করে, কেমন। তা আমরা এখন ব্রেক প্যাড খুলতেছি, তাহারিম ভাই ব্রেক প্যাড খুলতেছে। আমরা আসলে এখন দেখব যে কী অবস্থা, কী খবর। হ্যাঁ, আমাদের সাথেই থাকুন। তো আমরা ব্রেক প্যাডটা খুললাম, খুব একটা ক্ষয় হয় নাই। আমি আসলে কনফিউজ ছিলাম যে আসলে এটা কতটুকু চলবে, কি চলবে না চলবে। হ্যাঁ, তো এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে খুব একটা ক্ষয় হয় নাই। দেখেন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এটা অতটা ক্ষয় হয় নাই। এখন আমি বেসিক্যালি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আমি হাইওয়েতে রাইড করেছি, আমার খুব একটা প্রবলেম হয় নাই। আমাদের দুইজনেরই কিন্তু আবার ব্রেক সিস্টেম হচ্ছে আফটার মার্কেট। হ্যাঁ, নাইমুল ভাইটাও আফটার মার্কেট, আমারটাও আফটার মার্কেট। যদি একটু দেখাই, এই যে দুজনেরটাই আফটার মার্কেট ব্রেকিং সিস্টেম আমরা আপগ্রেড করেছিলাম। তো আমি যখন হাইওয়েতে এটা নিয়ে রাইড করেছি, তখন আমার কাছে ব্রেকিং পারফরমেন্স খুব ভালো মনে হয়েছে। নর্মাল আসলে আফটার মার্কেট ব্রেক প্যাড যেরকম প্রাইস, সেই প্রাইস অনুযায়ী খুব ভালো ছিল। হ্যাঁ, নাইস থিং। তো হাইওয়েতে আমার ব্রেকিং পারফরমেন্স নিয়ে কোনো সমস্যা হয় নাই। ব্রেকিংয়ে বেশ ভালোই সাপোর্ট পেয়েছি। আর আমি টোটাল ইউজ করেছি এই ব্রেক প্যাডটা 3500-এর মতো। 3500 কিলোমিটারে আমারও এরকমই সেম আর কি ক্ষয় হয়েছে। তো বোঝা যাচ্ছে যে ব্রেক প্যাডটা অনেক দিন আসলে ইউজ করা যাবে। হ্যাঁ, প্রাইস অনুযায়ী আমাদের কাছে খুবই ভালো লাগছে। তবে এইবার আসি কিছু নেগেটিভ সাইডে। আমার নেগেটিভ সাইডগুলো আমি বলি, নাইমুল ভাইয়ের কাছ থেকেও পরে শুনবো নাইমুল ভাইয়ের ইউজার এক্সপিরিয়েন্সটা। আমার নেগেটিভ সাইডে যেটা আমি পাইছি সেটা হচ্ছে যে পিছনের ব্রেকে কিছুটা নয়েজ পাইছি, ব্রেক করলে কিছুটা আওয়াজ করে। ফ্রন্ট ব্রেক থেকে এরকম কোনো কিছু পাই নাই। আর ব্রেকটা একটু হার্ড টাইপের, স্পঞ্জি না। হ্যাঁ, স্পঞ্জি না বলতে যে ফোমের মতো যে ব্রেকিং সিস্টেমটা, ব্যাপারটা এরকম না। এটা একটু হার্ড টাইপের। আপনার মনে হবে যে ব্রেকটা খুব হার্ডলি ধরতেছে। হ্যাঁ, এটা একটা ব্যাপার। ডিস্ক খুব একটা ক্ষয় হয়েছে বলে মনে হয় না, আমার কাছে অ্যাজ ইট ইসই মনে হচ্ছে। যদিও ভার্নিয়ার স্কেল এখন আপাতত হাতের কাছে নাই,
যদি ভার্নিয়ার স্কেল থাকতো তাহলে এক্সাক্ট মাপটা আমরা নিতে পারতাম যে লাগানোর আগে কী পরিমাণ ছিল বা লাগানোর পরে কী অবস্থা দাঁড়াইছে। তো এখন আমরা নাইমুল ভাইয়ের কাছে এক্সপিরিয়েন্স একটু শুনি কী অবস্থা, তারপর আমরা আপনাদের সাথে আবার আসতেছি। নাইমুল ভাই, আপনি যদি একটু বলতেন আসলে এই ব্রেক প্যাডটা অনেকটা আমরা আমাদের নিজেদের লাগানোর কোনো প্ল্যান না থাকার পরেও আসলে এক বড় ভাই বলছে, এমন এক বড় ভাই বলছে যে তার কথা কোনোভাবেই ফালানো যাবে না। তো তার কথার উপর কনফিডেন্স করেই আমরা ফার্স্ট টাইম এই বাইকে আফটার মার্কেট ব্রেক প্যাড ইউজ করতেছিলাম, কারণ আমাদের একটা ধারণা ছিল নাইমুল ভাই যে আফটার মার্কেট ব্রেক প্যাডের অবস্থা খুব একটা ভালো না। ইভেন আমরা এটা মানে পূর্ব অভিজ্ঞতাও পাইছি, তাই না, যে প্যাকেজিং ভালো থাকে না, কোয়ালিটি খুব বাজে হয়, ডিস্ক খেয়ে যায়, সময় মতো ব্রেক করে না, এরকম বিষয় আছে। যাই বলে আপনার ইউজার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতেন এমএক্স ব্রেক প্যাডের উপরে। এমএক্সের ব্যাপারে বলি, ফার্স্ট হলো অ্যাট্রাকটিভ প্রাইসটা যথেষ্ট ভালো, হ্যাঁ, এবং এখন সেই প্রাইসের সাথে আমি কম্প্রোমাইজ কী করতেছি সেটাও একটা ফ্যাক্ট, যে আমি যদি কম্পেয়ার করি যে স্টক ব্রেক প্যাডের সাথে, তো সেটার সাথে আমি পাচ্ছি এই যে অংশটা আর কি, প্যাডের যে অংশটা ব্রেকে ইউজ হয় অ্যাকচুয়ালি, এটা মনে হচ্ছে একটু হার্ড, তুলনামূলক একটু হার্ড, যেটার কারণে ওই খালিদ ভাই যেটা বললো যে ব্রেকটা কুশন টাইপের ব্রেক না, বেশ হার্ড, আর সাথে সাথে সে রেসপন্স করে, এটা নিয়ে কোনো অবজেকশন নাই। আমরা 7 দিনের রিভিউ দেওয়ার কথা, কারণ পরেও দেওয়ার কথা থাকলেও আমরা পরে দিচ্ছি, কারণ হলো বৃষ্টির জন্য একটু ওয়েট করতেছিলাম যে বৃষ্টিতে পারফরমেন্স কীরকম হয়, তো সেখানেও কোনো রকম হতাশ হইনি। আর দ্বিতীয় জিনিস হলো বিল কোয়ালিটিতে আরেকটু ভালো যদি করতে পারে এমএক্স, আমার মনে হয় ভালো হয়। হ্যাঁ, এটা দেখতেছি যে এখানে একটু রং উঠে গেছে, তো যাই হোক, এটা জংয়ের কারণে রং উঠছে আমার যা মনে হচ্ছে। এমনিতে প্রাইস কত করে ছিল? 160 করে ছিল, 160 180। মানে নাইমুল ভাই প্রাইসটা উনি ডিসক্লোজ করে নাই। এখন যতটুকু আমি বলতে পারি যে আমাদের একটা ব্রেক প্যাডের প্রাইসে, মানে আমরা তো বিভিন্ন জায়গা থেকে ব্রেক কিনি, মাঝে মধ্যে টিভিএস থেকে কিনি, মাঝে মধ্যে মিরপুর থেকে কিনি, মাঝে মধ্যে যশোর থেকে কিনি। তো যশোরের একটা সিঙ্গেল ব্রেকের প্রাইসে আসলে সামনে পিছনে দুইটা ব্রেক হয়ে যাচ্ছে, রাইট, দুইটা দাম হয়ে যায়। প্রাইস অনুযায়ী আমি আসলে এটার প্রাইসের জিনিসটা যদি আমাকে ব্রেকের কথা জিজ্ঞেস করা হয়, ওডি ঠিক আছে, হ্যাঁ, আমি ইউজ করে ফেলবো। এখন দেখার বিষয় হলো যে ব্রেকটা লং টাইম ইউজ করাতে ডিস্কের কোনো ক্ষতি হচ্ছে কি না, এটা প্রথম। দ্বিতীয় হলো হিটিং ইস্যু পাইনি, হ্যাঁ, আমার ক্যালিপারে যে অতিরিক্ত হিট করতেছে বা এরকম কিছু আমি সবসময় চেক করছি, এরকম কোনো ইস্যু আমি পাইনি। আর উবলিং একটা নয়েজ করে অনেক সময় ব্রেক প্যাডগুলা, যা ভাঙাচোরা রাস্তায় চালানোর সময় একটা কটকট আওয়াজ করে, এই ধরনের কোনো নয়েজও পাইনি। সো এখন পর্যন্ত স্যাটিসফাইড। এখন লং টাইমে দেখতে হবে যে ব্রেক প্যাডটা কীরকম লাস্টিং করে বা আমার ডিস্কটাকে কতটুকু খাচ্ছে। এমনিতে ব্রেক প্যাডের খাওয়া যেটা ওয়ার্ন দেখতেছি খুব বেশি একটা করে নাই, তো এটা একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে খারাপ। ও নিজে না খায়, যদি আমার ডিস্কে খায় তাহলে সমস্যা আছে। আর তারপরেও এখন পর্যন্ত ডিস্কের ওরকম কোনো ওয়ার্ন দেখিনি আমি। তো এই হলো আমার ফিডব্যাক। স্টিল আমি প্রাইজের তুলনায় একে বলবো হ্যাঁ, এটা ডেফিনেটলি ভ্যালু ফর মানি, ভেরি ভেরি গুড। থ্যাংক ইউ। এখন বেসিক্যালি আমরা একজন ইঞ্জিনিয়ারের কাছে শুনবো যে তার অভিজ্ঞতা কি ব্রেক প্যাডটা নিয়ে, যেহেতু আমরা এখানে আসছি আবদুল্লাহ হোন্ডা সার্ভিসিং সেন্টার। এখানে ইমন ভাই আছে আমাদের, যে ইমন ভাইকে আমরা দেখতে, তাহারিম ভাইকে আমরা দেখতে পাচ্ছি এখানে। তাহারিম ভাই ওনার নাম, দুঃখিত নামটা একটু হয়ে যাচ্ছে। তো ওনার কাছ থেকে আসলে শুনবো যে উনি তো সাধারণত বিভিন্ন রকমের বাইকের ব্রেক প্যাড খুলেন, চেঞ্জ করেন, বা ওনাদের তো অনেক অভিজ্ঞতা আছে। তো ওনার কাছ থেকে আসলে শুনি যে ওনার মতামত কি। রহমতুল্লাহ, আসলে এই ব্রেক প্যাডটা মোটামুটি ভালো বলা যায়, কারণ হচ্ছে যে কিছু কিছু ব্রেক প্যাড আছে যেগুলো এই সাইডটা একটু নরম থাকে, তো দেখা যায় যে ওগুলা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। এই ব্রেক প্যাডটার এই জায়গাগুলা খুবই হার্ড বলতে কি একবারে যে হার্ড তা না, মানে যতটুকু হার্ড প্রয়োজন এই ব্রেক প্যাডটাতে ততটুকু হার্ড আছে। তো এই হার্ড হওয়ার কারণে হচ্ছে কি যে একত ব্রেক প্যাডটা কম ক্ষয় হবে, আর সেকেন্ড হচ্ছে যে নাইমুল ভাইয়া বলছে, খালিদ ভাইয়া বলছে যে সাথে সাথে রেসপন্স করে, তাই না ভাই? হ্যাঁ, সাথে সাথে রেসপন্স করে।
আর পিছনের সাইডটা বলতে গেলে যেটা জং ধরবে, পিছনের সাইডে তো কোনো কাজ নাই, কাজ হচ্ছে মেন সাইড হচ্ছে সামনেরটা, যেটা চাপ দিয়ে ধরে রাখে ডিস্কটাকে। তো এই ব্রেক প্যাডটা আমার হিসেবে খারাপ না, ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখন এখন তারিম ভাই, যেটা হচ্ছে যে আমরা তো প্রায় সময় আপনার এখানে আসি, আপনার শপে বসি, আড্ডা দিই। এখন ভিউয়ারদের উদ্দেশ্যে একটু বলেন যে তারা যদি আসতে চায় বা এখানে এসে ধরেন আড্ডা দিল, বা আপনার কাছ থেকে যদি কোনো হেল্প নিতে চায়, ব্রেকিং ইস্যু হোক বা বাইকের ইস্যু হোক, বা কী ধরনের বাইক আপনার এখানে কাজ করে থাকেন বা কী করেন, সেগুলো যদি একটু আমাদের ভিউয়ারদের জন্য বলতেন। আসলে কি ধরনের কাজ, সব ধরনের, আলহামদুলিল্লাহ সব ধরনের বাইকেরই কাজ করা হয়। আর বলতে গেলে হ্যাঁ, ভিউয়ার্সরা আসতে পারে, এসে আড্ডা দিল, সার্ভিসিং না কাজ করাক, বাট একটা যে সম্পর্ক তৈরি হবে, এই সম্পর্কটাই হচ্ছে বড় কিছু। যে আসলো, চা খাইলো, বসলো, কথা বললো, কিছু সমস্যার কথা জিজ্ঞাসা করলো। আর যে আসলেই যে কাজ করাইতে হবে এমন কিন্তু না, যে আসলে আইসা একটা কথা বললো না, ঠিক আছে, যে একটা সম্পর্ক, এই সম্পর্কের দ্বারা কিন্তু অনেক কিছুই। আচ্ছা, এখন আমাদের ভিউয়ারদের জন্য একটু বলেন যে ইজিলি কিভাবে আপনারা এখানে আসতে পারেন। ইজিলি কিভাবে আসতে পারে, প্রথমত হচ্ছে যারা বাইরের, তারা মেনলি আসবে হচ্ছে মিরপুর স্টেডিয়াম, তো সবাই চিনে। তো মিরপুর স্টেডিয়ামের ওইখানে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে আবাসিক মোড়, তারা আবাসিক মোড় দেখায় দিবে। আবাসিক মোড়ে আসার পরে যদি জিজ্ঞেস করা হয় যে 30 নম্বর রোডে যাব, 30 নম্বর রোডে আসলেই যে মেন রোডটাতে হাতের ডান পাশে আবদুল্লাহ হুন্ডা সার্ভিসিং সেন্টারের বড় একটা ব্যানার লাগানো আছে, সেই ব্যানারটা দেখতে পারলেই ভিতরে ঢুকতে পারবে। আচ্ছা, স্যার, আমরা বেসিক্যালি ভাইয়ের কাছে ভাইয়ের কথাগুলো শুনলাম, আর রিভিউটা আসলে আমরা করেছি বেসিক্যালি 3,500-4 হাজার কিলোমিটার চালানোর পর। তো আশা করি আপনাদের এটা উপকারে আসবে। আর লাস্টের দিকে যেটা, সেটা হচ্ছে আমি একটু বলে দিই যে এইটা আসলে আমরা ব্রেক প্যাডটা আমাদেরকে কে দিয়েছিল। এটা আপনারা সবার পরিচিত মুখ, এটা হচ্ছে রাজীব অটোর রাজীব খান আদি ভাই। উনি আমাদেরকে পাঠাইছিল এই ব্রেক প্যাডটা রিভিউর জন্য না, উনি আমাদের আসলে কিছুই বলে নাই, বলছে যে বড় ভাই আপনারা দুইজনের 2 সেট ব্রেক প্যাড পাঠাইলাম, আপনারা ইউজ করেন। তা আমরা প্রথমে রাজীব ভাইরে বলছিলাম যে ভাই আমরা তো আফটার মার্কেট ব্রেক প্যাড ইউজ করি না। ভাই আমাদের বলছে যে ভাই আপনি নিশ্চিন্তে ইউজ করেন, ঠিক আছে, আপনি ইউজ করে একবার দেখেন। তো যাই হোক, ইউজ করে আমাদের ধারণা খুব পাল্টায় গেছে। এই কোম্পানির আমরা দেখছি ক্লাস প্লেটও আছে, আরও বিভিন্ন রকম ব্রেকিং প্রোডাক্ট এদের আছে, বিভিন্ন বাইকের প্রোডাক্টও আছে, শুধুমাত্র যে অ্যাপাচি RTR 164B তা না। ইভেন প্রাইস আপনার দুইটা মিলে দেখা যায় যে 500-এর ভিতরে বা তারও অনেক কম। হ্যাঁ, প্রাইসটা যদিও সে ডিসক্লোজ করে নাই, বা আমরা আসলে যেহেতু প্রফেশনাল রিভিউ করতেছি না ভাই, সো আমরা ওইভাবে জেনে নেই। যাই হোক, এটা আপনারা রাজীব অটোতে অ্যাভেলেবেল পাবেন যশোরে। আর রাজীব অটোর সার্ভিস সাপোর্ট সম্পর্কে কারো কিছু বলার নাই, কারণ আমরা খুব ভালো করে জানি যে রাজীব ভাই দায়িত্ব নিছে, মানে দায়িত্ব নিছে। এই প্রোডাক্ট আপনার কাছে আসবেই, এতে কোনো সন্দেহ নাই বা এতে কোনো প্রবলেম নাই। হ্যাঁ, বা প্রোডাক্ট আসার পরে যদি প্রোডাক্টে কোনো ফল্ট থাকে, এটা রাজীব ভাই নিজেই সলভ করে। এরকম 1-2 বার আমার সাথেও হয়েছে, প্রোডাক্ট আসছে, প্রোডাক্ট ভেঙে গেছিলো, নো প্রবলেম, রাজীব ভাই বলছে যে ভাই আপনি ওইখান থেকে এটারে ফেরত পাঠান, বাকিটা আমি দেখতেছি। তো ঠিকই একদিন পর আমার আসল প্রোডাক্ট চলে আসছে। মানে ব্যাপারটা কী দাঁড়াইছে আপনি দেখেন, রাজীব ভাইয়ের মতো প্রোডাক্ট ওদিনই পাঠাই দিছে আমারে। আমি যেটা ফেরত পাঠাইছি উনি ওটা হাতে পাওয়ার জন্য ওয়েট করে নেই, পরদিন আমি আমার প্রোডাক্ট নিয়ে এসে কাজ করতে পারছি। যাই হোক, সমস্যা নেই, আপনারা এটার জন্য রাজীব অটোতে যোগাযোগ করতে পারেন। রাজীব অটোতে অ্যাভেলেবেল স্টক আছে সব বাইকের জন্যেই। তো ধন্যবাদ নাইমুল ভাই, তাহলে আমরা আজকের মতো রিভিউ শেষ করি। তাহারিম ভাই, আপনিও তো দাওয়াত দিলেন সবাইকে, আশা করি সবাই আপনার সাথে আসবেন, চা খাবেন। আর যে কোনো প্রয়োজনে আপনারা আবদুল্লাহ হোন্ডা সার্ভিসিং সেন্টারে আসতে পারেন, আসলেই কাজ করাতে হবে এমন কোনো কিছুর দরকার নেই। আপনার অনেক ইনফরমেশন জানার প্রয়োজন পড়তে পারে তাহারিম ভাইয়ের কাছে, মনে হইতে পারে যে আমার বাইকটা এরকম করতেছে কেন, একটু শুনি, ঠিক আছে, সেটাও শুনতে পারেন, অথবা এসে 1 কাপ চা খান, তাহলে তাহারিম ভাই খুব খুশি হয়। ঠিক আছে, থ্যাংক ইউ সবাইকে, ইনশাল্লাহ আবার একদিন দেখা হবে।